नमोम विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिचरुषामी निति नामिने स्निग्धचितः सुप्रणेता वाग्मिनाञ्चरसाप्लुतं प्रभुपादगत प्राण नौमि भक्तिचरुपदम्। हरे कृष्ण। आज हच्छे श्री श्रीमद् भक्तिचरुषामी महाराजेर शुभ आविर्भाव तिथि व्यासपूजा महामहोत्सव उज्जयिनी खूब बड़ उत्सव हे एखानकार जी गृहस्वामी प्रशांत गौर प्रभु उन्नी उज्जयिनी चले गे ना मायापुरु बड़ पैंडल को प्रोग्राम हो विशाल प्रोग्राम मायापुर जैक से पद प्रशांत गौर प्रभु हाँ अनुरोध करें जानतम ना उन्नी उज्जयिनी जा अनुरोध करेछिलेन जे आपनि आसुन तो आमार एटा एखाने आमार तृतीय भ्रमण तृतीय बार आसलाम। आपनारा सबाई भालो आछेन? अरे खूब भालो लागछे जे प्रशांत गौर प्रभु ना थाका सत्त्वेओ आपनारा बहु संख्यक भक्त आजकेर एई उत्सवे समबेत हयेछेन। तो श्रीमद् भक्तिचरु महाराज के दर्शन करेछेन आपनादेर मध्ये कारा कारा दर्शन करेछेन हाथ तुलुन। अनेके दर्शन करेननि, अनेके दर्शन करेछेन। तो आमार परम सौभाग्य हयेछिल महाराजेर संगे बहु बछर सेवा करार। महाराजेर गुणकीर्तन करार कोनो योग्यता आमार नेइ। संक्षेपे महाराजेर गुणकीर्तन करले सकलेर कल्याण हय, जे बोले तारो कल्याण हय, जे शुने तारो कल्याण हय। ताई चेष्टा करते पारि महाराजेर अपार गुणमहिमा कीर्तन करार सामर्थ्य आमार नेइ। किंचित महाराजेर कृपाय किंचित बलार चेष्टा करब। तो महाराजेर जन्म हयेछिल 1945 साले। केउ जानेन कोन मासे? भाद्र मासे। ताई एखाने कि लेखा आछे? एखाने पेलाम ना। हाँ एखाने किन्तु लेखा नेइ, लास्टेर दिके आछे। ठीक आछे। तो 1945 साले, ताहले एटा कततम जन्मतिथि? 77। मतानैक्य आछे, केउ बोलछे 77, केउ बोलछे 77। एक्सेप्टेड। तो महाराज खूब अकाले चले गेलेन, एत तारातारी चले जाबेन आमरा भाबतेओ पारिनि, कल्पनार बाइरे। स्वास्थ्य तो भालो छिल, अनेक माने इस्कनेर अनेक महाराज वृद्ध हये गेछेन, किन्तु श्रीमद् भक्तिचरु महाराज किन्तु देखते सुनते युवकेर मतोई छिलेन। किन्तु कृष्ण जखन काउके निये जेते चान तखन कृपा करे कृष्ण मुरे दिया छिलो संग, स्वतंत्र कृष्णर इच्छा हईल संग भंग। जखन हरिदास ठाकुर चले गेछिलेन तखन महाप्रभु कथा बोलेछिलेन, कृष्णर स्वाधीन इच्छा, कृष्ण जखन काउके निये नेबेन तखन आमरा चाइलेओ आमरा किछु करते पारबो। तो जाइ होक, तो ई अल्प समयेर मध्ये महाराज जा रेखापात करे गेछेन, तिनि जे अवदान दिए गेछेन अविस्मरणीय, जुग जुग धरे मानुष ताके स्मरण करबे। तो महाराज शिशुकाले तिनि बेशिरभाग कलकाताय काटियेछेन, तखन ओई ब्रिटिश आमल शेष हयेछे, पाकिस्तान भाग हये गेछे। महाराजेर कुटीते आदि बाड़ी, कूटी एखनो सेई बाड़ी रये गेछे, माने सेखाने एखन इस्कनेर एकटा सेंटार करार चेष्टा चलछे। कूटी नाम शुनेछेन? कूटी बांग्लादेश, एखन बर्तमान बांग्लादेश। किन्तु बेशिरभाग समय महाराज काटियेछेन कलकाताय। एबं महाराजेर बाबा सिनेमा तैरी करतेन, तो बेशिरभाग समय ओई सिनेमा निये ब्यस्त थाकतेन, जार फले संसारेर दिके खूब एकटा समय दिते पारतेन ना।
এবং অল্প বয়সে আপনারা জানেন, আপনারা যে বইটা পড়েছেন না, এটা বাংলাও বেরিয়ে গেছে, বিভিন্ন ভাষায় বেরিয়ে গেছে। মহারাজের মা যক্ষা রোগে আক্রান্ত হয়েছিলেন, তো যার ফলে মায়ের সঙ্গ থেকে একটু দূরে রাখা হয়েছিল মহারাজকে। খুব অল্প বয়সেই মহারাজের যখন 7 কি 8 বছর বয়স, তখন মাতৃবিয়োগ, মা দেহত্যাগ করেন। তারপর মহারাজ একটু উদাসীন হয়ে যান এবং পরবর্তীকালে, আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করছি, পরবর্তীকালে তিনি চলে যান কলকাতা থেকে, তিনি চলে যান ত্রিপুরার খোয়াই। ত্রিপুরা আমার জন্মস্থান, তো মহারাজ সেখানে চলে যান খোয়াই। খোয়াই সেখানে কিছুদিন পড়াশোনা করেন। তারপর মহারাজের কি ইচ্ছা হয় যে তিনি বিদেশে যাওয়ার পরিকল্পনা করতে থাকেন, তার বন্ধু বান্ধবের সঙ্গে বিদেশে যাওয়ার পরিকল্পনা করতে থাকেন। তখন যদিও এরোপ্লেনে যাওয়ার সুবিধা ছিল, কিন্তু তার এক বন্ধু প্রসূন নাম বললেন যে না, আমরা এরোপ্লেনে যাব না, আমরা রাস্তা ধরে যাব, তাতে কি হবে, অনেক অভিজ্ঞতা হবে, পৃথিবী সম্পর্কে অনেক কিছু জানতে পারবো, বিভিন্ন দেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারবো, অনেক অভিজ্ঞতা হবে। তখন তারা বাই রোডে রওনা হয়ে গেলেন, বোম্বে হয়ে বাই রোডে রওনা হয়ে গেলেন। রোডে যাওয়া যে উনি মহারাজ টার্গেট করেছেন, যাবেন জার্মান, হ্যাঁ জার্মানে তার এক আত্মীয় থাকবে, তো রোডে যাওয়া খুব কষ্টকর, অনেক কষ্ট করে প্রসূন যে তার মহারাজের বন্ধু প্রসূন, পরবর্তীকালে তার নাম হয়েছিল সর্বভাবনা, জানেন সর্বভাবনা প্রভুকে, আচ্ছা আমরা খুব আমি চিনি, খুব ভালো করেই চিনি ওনার। উনি মাঝে মধ্যে মায়াপুর এখনও আসেন এবং ওনার স্ত্রী, ওনার স্ত্রীও একজন খুব সম্ভবত জার্মানি বিদেশি, মায়াপুরেই থাকেন, মায়াপুরে সেটেল হয়ে গেছেন। তো তখন ওনার বন্ধুর নাম ছিল প্রসূন, এখন নাম হয়েছে সর্বভাবনা, সর্বভাবনা দাস। তো প্রসূন প্রভুর সঙ্গে তখন প্রসূন, আর মহারাজের নাম বোধ হয়েছিল কিশোর, না কিশোর, দুজন তারা ওই জার্মান রওনা হলেন। কিন্তু কিছু রাস্তা যাওয়ার পর আমাদের প্রসূন উনি বললেন, আমি আরও কিছুদিন এই এলাকাটায় থাকতে চাই, এটা আরবের কাছাকাছি একটা এলাকা, আমি কিছুদিন এলাকাটায় থাকতে চাই, তুমি যাও। তো তখন ওই প্রসূন প্রভুর কাছ থেকে মহারাজ পৃথক হয়ে গেলেন, পৃথক হয়ে তিনি জার্মান চলে গেলেন। তারপরে কিছুদিন জার্মানে পড়াশোনা করলেন এবং ভারতবর্ষে তিনি, মানে জার্মান যাওয়ার আগে, আমার একটু ওলট পালট হবে, জার্মান যাওয়ার আগে ভারতবর্ষে তিনি কিছুদিন আমার পাইলট ট্রেনিং নিয়েছিলেন, পাইলটের ট্রেনিং। তো জার্মানে থাকাকালেও ইসকন ভক্তদের সংস্পর্শে মহারাজ এসেছিলেন, কিন্তু খুব একটা ঘনিষ্ঠভাবে ইসকন ভক্তদের সঙ্গে খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়নি এবং তাদের কিছু কথাবার্তায় মহারাজ একটু অসন্তুষ্ট হয়েছিলেন, যার ফলে ইসকনের ভক্তদের সঙ্গ খুব একটা করতেন না। তারপর মহারাজ কলকাতায় ফিরে আসলেন, কলকাতায় ফিরে এসে বাড়িতেই আছেন, হঠাৎ করে একদিন প্রসূন, উনি শুনেছিলেন, মহারাজ শুনেছিলেন যে প্রসূন ইসকনে দীক্ষা নিয়েছে, তো প্রসূন এসে মহারাজের বাড়িতে উঠলেন, তিলক পরে ধুতি কুর্তা পরে মহারাজের বাড়িতে। তো মহারাজ দেখে তো অবাক হয়ে গেলেন এবং প্রসূনকে দেখে আর তখন আরো সুন্দর লাগছিল, কারণ মানে প্রথম ভক্তি মার্গে এসেছেন এবং তার শরীর থেকে জ্যোতি বেরোচ্ছিল, প্রসূন প্রভুর শরীর থেকে, সেটা দেখে মহারাজ খুব মুগ্ধ হলেন, বললেন তুমি সত্যি সত্যি ইসকনের যে ভাবধারা সেটা কি আন্তরিকভাবে গ্রহণ করেছ? হ্যাঁ, প্রভুপাদের মতো ব্যক্তি হয় না, প্রভুপাদের মতো মহাপুরুষ হয় না, এইভাবে প্রসূন, মানে তখন নাম হয়ে গেছে সর্বভাবনা, সর্বভাবনা প্রভু, তিনি প্রভুপাদের খুব প্রশংসা করলেন। তবে মাঝে মধ্যেই সর্বভাবনা প্রভু মহারাজের বাড়িতে যেতেন এবং তাকে কলকাতা মন্দিরে যাওয়ার জন্য নিমন্ত্রণ করতেন। তো এক সময় শ্রীমদ ভক্তিচরণ মহারাজ, মানে তৎকালীন কিশোর, তিনি একদিন কলকাতা মন্দিরে গেলেন, সেখানে কিছু বিদেশি ভক্তর সঙ্গে তার বন্ধুত্ব হলো,
এবং মাঝে মধ্যেই কলকাতা মন্দিরে যাতায়াত করতেন। তো একদিন তিনি ভাবলেন আমি একটা গ্রন্থ কিনব। তিনি প্রথম গ্রন্থ কিনিয়েছিলেন জানেন, এটা ফ্রি দিয়েছিলেন একজন। গ্রন্থটার নাম কি না, প্রথম গ্রন্থ ভক্তিরসামৃত সিন্ধু, ভক্তিরসামৃত সিন্ধু তিনি বাড়িতে নিয়ে আসলেন। মহারাজ আমি একটু আগে পড়ছিলাম, মহারাজ বলছেন ভক্তিরসামৃত সিন্ধু যখন আমি পড়তে শুরু করলাম, প্রতিটি লাইন প্রতিটি লাইন আমার কাছে মনে হচ্ছিল যেন একটা জ্ঞানের সাম্রাজ্য আমার কাছে উন্মোচিত করছে। অস্পষ্ট জিনিসগুলি সব পরিষ্কার হয়ে যাচ্ছে দিনের আলোর মতো। তো এইভাবে ভক্তিরসামৃতের প্রতি আমি অত্যন্ত আসক্ত হয়ে পড়লাম এবং ভক্তিরসামৃত সিন্ধু পড়তে শুরু করলাম। পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম, আবার ঘুম থেকে উঠে আবার পড়লাম। এইভাবে ভক্তিরসামৃত সিন্ধু অদ্যপান্ত আমি পরে পরে শেষ করলাম এবং বহুবার পড়লাম। পরে শ্রীল প্রভুপাদের প্রতি আমার আসক্তি বেড়ে গেল এবং মনে মনে আমি শ্রীল প্রভুপাদকে আমার গুরুরূপে বরণ করে নিলাম। এর আগে থেকে আমি গুরুর সন্ধান করছিলাম, মানে আমি শ্রীমৎ ভক্তিচরণ মহারাজের কথাটা বলছি যে উনি গুরুর সন্ধান অনেক আগে থেকেই করছিলেন। ভারতবর্ষ বিভিন্ন জায়গায় ঘুরেছিলেন গুরুর সন্ধানে, বিভিন্ন হিমালয়ের বিভিন্ন অঞ্চলে উনি গুরুর সন্ধান করছিলেন, কিন্তু মন মতো গুরু পাচ্ছিলেন না। কিন্তু ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ পড়ে উনি মনে মনে বুঝতে পারলেন যে শ্রীল প্রভুপাদই আমার গুরু। তারপর উনি মন যখন ঠিক করলেন যে আমার শ্রীল প্রভুপাদের দর্শন দরকার, তাই উনি চলে গেলেন মায়াপুর, ইসকনের হেডকোয়ার্টার মায়াপুর। তখন মায়াপুর কিন্তু একেবারে অচপাড়াকা। আমিও যখন ইসকনে জয়েন করি মায়াপুর তখন অচপাড়াকা, এখন তো একেবারে শহরের মতো হয়ে গেছে। তো যাই হোক, মহারাজ সেখানে গেলেন, সেখানে বিদেশি ভক্তরা মহারাজকে খুব ভালো করে আদর আপ্যায়ন করলেন তাকে খুব। তখন তো ভক্ত কম ছিল আর বিদেশি ভক্তরা মহারাজকে খুব গুরুত্ব দিয়ে তাকে আদর আপ্যায়ন করলেন, তাকে থাকার জন্য ব্যবস্থা করে দিলেন এবং প্রসাদ পাওয়া ইত্যাদি মানে তার যত্ন নিতে শুরু করলেন। তো মহারাজ কিছুদিন মায়াপুরে ছিলেন, মায়াপুরে থেকে মহারাজ পাঠ শুনতেন, গীতা পাঠ ভাগবত পাঠ। তখন বেশিরভাগই ছিল বিদেশি ভক্ত, তো ওই পাঠ করছিলেন ভক্তিরাঘব মহারাজ, নাম শুনেছেন ভক্তিরাঘব? এখন উনি গুরু, ইসকনের গুরু। উনি পাঠ করছিলেন, মহারাজ শুনে খুব মুগ্ধ হলেন যে বিদেশিরা এত সুন্দরভাবে বৈদিক শাস্ত্র কী করে তারা আয়ত্ত করল। পাঠ করেছিলেন শতধন্য, তখন মহারাজ ছিলেন শতধন্য প্রভু, তো চেনেন ওনাকে শতধন্য প্রভুকে? তারা এখন সব মায়াপুরেই আছে, ভক্তিরাঘব মহারাজও মায়াপুরেই আছে। তারা পাঠ করছিলেন, তো সেই সমস্ত পাঠ শুনে মহারাজ খুব মুগ্ধ হয়ে গেলেন। তো মুগ্ধ হয়ে তিনি মনে মনে ঠিক করলেন যে আমি ভক্ত হব, আমি মানে যোগদান করবো ইসকনে। অন্যান্য ভক্তরা বলতে লাগলেন, শতধন্য প্রভু বললেন তুমি ভক্ত হয়ে যাও। তো মহারাজ মনে মনে ঠিক করলেন যে আমি ভক্ত হয়ে যাও। তো তিনি কাউকে কিছু না বলে সোজা সেলুনে চলে গেলেন। সেলুনে গিয়ে মস্তক মুন্ডন করে একটা ধুতি আর একটা কুর্তা কিনে সেগুলি পরে তিনি আবার মন্দিরে আসলেন। তো সব ভক্তরা দেখে, বিদেশি ভক্তরা দেখে খুব খুশি হলেন, এবার ঠিক হয়েছে, তুমি ভক্ত হয়ে গেছে। একজন বললেন তুমি আগে থেকেই ভক্ত, শুধু ড্রেসটা চেঞ্জ করেছিল। তো যাই হোক, তো এইভাবে মহারাজ ইসকনে যোগদান করলেন। এটা 1970-এর দিকে না, 71-এ। তো যাই হোক, এইভাবে মহারাজ তো মায়াপুরে কিছুদিন কাটালেন। প্রথম দিকে সেখানে টেম্পল কমান্ডার ছিলেন মধুদ্দিশ, দেখেছেন ওনাকে? আমাদের ভাগ্য হয়েছে সবারই দর্শন হয়েছে। মধুদ্দিশ প্রভু তিনি ছিলেন টেম্পল কমান্ডার। টেম্পল কমান্ডার মানে সবাইকে আদেশ করতেন, এটা করো এটা করো এটা করো, এটা কমান্ডারের মতো আর কি। তো মহারাজকে দিয়ে উনি অনেক কাজ করাতেন যেগুলি ভবানন্দ মহারাজ পছন্দ করতেন না, কারণ কিছু শারীরিক পরিশ্রমের কাজ মহারাজকে দিয়ে করাতেন। একবার পাঠিয়ে দিলেন কিচেনে, তো কিচেনের যে মানে হ্যাড কুক, যে প্রধান রাঁধুনি, উনি কী করলেন, মহারাজকে বললেন ওই কাঠগুলি ওইখান থেকে এখানে নিয়ে যান। কিছু কাঠ ছিল মানে জ্বালানি কাঠ, ওইগুলি ওইখান থেকে ওই রান্না করে নিয়ে যান। অনেক কাঠ ছিল, তো এই কথা আদেশ দিয়ে তো উনি চলে গেলেন, যে হ্যাড কুক আদেশ দিয়ে চলে গেলেন। আর মহারাজ
কাঠ বহন করতে করতে প্রায় সবগুলি কাঠ ওই কাঠের যে কি বলে এটাকে স্তূপ ছিল সেখান থেকে গোডাউন রান্নাঘরে নিয়ে ঢুকিয়ে দিল। তো কিছুক্ষণ পরে হ্যাড কুক ফিরে এসে দেখে যে রান্নাঘরের ভিতরে কাঠের স্তূপ হয়ে গেছে। এই তোমাকে তো আমি এই কথা এরকম বলিনি, রান্নার জন্য কিছু কাঠ আনতে বলেছি আর তুমি সব নিয়ে এসছো, তুমি আবার এই কাঠগুলো এখানে রেখে আসবো। মহারাজ আবার ওই কাঠগুলি আগের জায়গায় রেখে দিলেন। মানে প্রথম দিকে এরকম হয়েছিল, তারপরে একদিন মহারাজকে বললেন যে ওইখানে চালের বস্তা ডালের বস্তা আছে এগুলি রান্না করে নিয়ে আস। তো মহারাজ গিয়ে দেখেন বড় বড় বস্তা, মানে এক কুইন্টাল চাল এক কুইন্টাল ডাল। মহারাজ বলছে আমি বস্তা তুলতেই পারছিলাম না, তো যাই হোক অনেক কষ্ট করে আমি টেনে টুনে মানে নিয়ে যাচ্ছি কিন্তু এক জায়গায় বস্তা ফেটে গেল। তখন সেই যে হ্যাড কুক এসে দেখে আমাকে বকা দিল, তুমি বস্তা ফাটিয়ে ফেলেছ, সিঁড়ির মধ্যে ডাল পরে একেবারে ছড়িয়ে ছিটিয়ে। তো সেটা দেখে মহারাজকে বকা বাধ্য করলো। পরে কীভাবে খবর ভবানন্দ মহারাজের কাছে গেল, ভবানন্দ মহারাজ মধুদ্দেশ প্রভুকে ডেকে বলছেন তোমার উচিত হয়নি এই কিশোরকে এইভাবে এইভাবে শারীরিক পরিশ্রমের কাজ দেওয়া, তোমার উচিত হয়নি, শিক্ষিত ছেলের জন্য উপযুক্ত সেবা খুঁজতে হবে। তারপরে মহারাজ ওই গুরুকুলে শিক্ষকতার জন্য প্রস্তাব পেয়েছিলেন, পেয়ে ভবানন্দ মহারাজকে বললেন আমি কি গুরুকুলে সেবা করতে পারি? যে না না না, তুমি গুরুকুলে সেবা করতে পারবে না। বল কেন, আমি কি গুরুকুলে শিক্ষকতা করার কোনো যোগ্যতা আমার নেই? যে না না, যোগ্যতা তোমার আছে কিন্তু গুরুকুলে এখনও যে বাচ্চাগুলি থাকে ওরা এখনও বিছানায় প্রস্রাব করে, হ্যাঁ আমার ছোটো ছোটো বাচ্চা, তো তুমি সেখানে গিয়ে তুমি স্বস্তি পাবে না। তাই ভবানন্দ মহারাজ খুব কেয়ার করতেন হ্যাঁ ভক্তিচরণ মহারাজকে। তো এইভাবে কিছুদিন থাকার পর তিনি ওই পঞ্চরত্ন প্রভু চেনেন, পঞ্চরত্ন প্রভুকে এখনও মায়াপুরে আছেন, মানে মায়াপুরে সেটেল হয়ে গেছেন, ওনার স্ত্রীও মায়াপুরে থাকে, বাচ্চা কাচ্চা সব মায়াপুরে অনেকে। পঞ্চরত্ন প্রভু তখন দায়িত্ব পেলেন লং বিল্ডিং। মহারাজ যখন গিয়েছিলেন তখন শুধু ছিল পদ্মভবন, পদ্মভবন লোটাস বিল্ডিং, আর কোনো বিল্ডিং ছিল না, মন্দির ছিল পদ্মভবনের নিচের তলায়। হ্যাঁ, তো তখন লং বিল্ডিং নির্মাণ হবে প্রভুপাদ নির্দেশ দিয়েছেন, পঞ্চরত্ন প্রভুকে দায়িত্ব দিয়েছেন লং বিল্ডিং নির্মাণের জন্য। তো লং বিল্ডিং মানে কি, ভক্তরা এসে এটা গেস্ট হাউসের মতো ভক্তরা এসে যেন থাকতে পারে। প্রভুপাদ মন্দির করার আগে বৈষ্ণবরা কোথায় থাকবে, প্রভুপাদ খুব প্র্যাকটিক্যাল ছিলেন, আগে বৈষ্ণবদের থাকার ব্যবস্থা করতে হবে তারপরে মন্দির হবে। হ্যাঁ, মন্দির তখন হয়নি, ওই লোটাস বিল্ডিংয়ের নিচের তলায় মন্দির টেম্পোরারি। তো যাই হোক, লং বিল্ডিংয়ের কাজে পঞ্চরত্ন প্রভুকে সাহায্য করার জন্য মহারাজকে অ্যাসিস্ট্যান্ট হিসাবে পঞ্চরত্ন প্রভুর সহযোগী হিসাবে নেওয়া হলো। এবং তারা মাঝে মধ্যে কলকাতায় আসতেন, কলকাতা থেকে সিমেন্ট ইত্যাদি কিনে রেলগাড়িতে করে নিয়ে যেতেন, রেলগাড়িতে করে কৃষ্ণনগর হয়ে মায়াপুর। বড় কাজ তো, ওই লোকাল মার্কেট তখন ছিল না, হ্যাঁ এসব তখন ওই এলাকাটা তখন ডেভেলপ হয়নি, যার ফলে জিনিসপত্র সব সিমেন্ট রড এইসব কলকাতা থেকে কিনতে হতো। তো মহারাজ তখন এইসব ব্যাপারে সাহায্য করতেন। তো এইভাবে মায়াপুর কিছুদিন কেটে গেল। আর তখন মায়াপুরে মহারাজ বলছেন শুধু শুধু টিউবওয়েল ছিল, মানে স্নান করা সব টিউবওয়েল, তখন ওই রানিং ওয়াটার ছিল না, আর ছিল সাপ। এখনও তো মায়াপুরে প্রচুর সাপ, তখন আরও বেশি সাপ ছিল, এক ভক্ত নাকি তখন 50টা সাপ মেরে ফেলেছিল, মানে এত সাপ ছিল। একবার প্রভুপাদের ঘরেও সাপ ঢুকেছিল, জানেন তো আপনারা, সেটা প্রভুপাদের বাথরুমে সাপ ঢুকেছিল। প্রভুপাদ যে দরজা বন্ধ করেছেন আর দরজার ফাঁকে সাপ আটকে গেছিল, প্রভুপাদকে ছোবল দেওয়ার জন্য বারবার চেষ্টা করছিলেন, এই ঘটনা প্রভুপাদের জীবনীতে আছে। যাই হোক, সাপ মায়াপুরে খুব প্রচুর ছিল, কোনো ভক্তকে কাটেনি সাপ, হ্যাঁ কিন্তু ওই জায়গাটা ছিল সাপ আর শিয়াল। শিয়াল কিন্তু এখনও আমরা যখন মঙ্গল আরতিতে আসি আমরা আমাদের দেখা হয়। তো যাই হোক, তো ওই হ্যাঁ জঙ্গলের মধ্যে টিউবওয়েলে স্নান করে, হ্যাঁ তখন কিন্তু সাধন ভজন তখন সবার পাক্কা ছিল, ইসকনের প্রথম দিকে যখন প্রভুপাদ যখন প্রকট ছিলেন তখন ভক্তদের সাধন ভজন ছিল একেবারে কড়াকড়ি পাক্কা।
সেই ভাবে মহারাজ কিছুদিন কাটাবার পর কুম্ভ মেলার সময় মহারাজ চলে গেলেন, আমাদের মায়াপুরের ভক্তদের সঙ্গে উনি চলে গেলেন কুম্ভ মেলা। হ্যাঁ, তখন প্রভুপাদ মহারাজ তো মনে মনে স্বপ্ন দেখছেন কবে প্রভুপাদের সঙ্গে দেখা, তাই না? কিন্তু উনি প্রভুপাদের যখন দেখলেন, বিদেশি ভক্তরা প্রভুপাদকে এত শ্রদ্ধা করে যে মহারাজের মনে ভয় ঢুকে গেল যে প্রভুপাদের সঙ্গে আমি কি দেখা করতে পারবো, এত মহান ব্যক্তি, এত মহান ব্যক্তিত্ব, মহারাজ আর প্রস্তাবই দেননি যে প্রভুপাদের সঙ্গে আমার একটু দেখা করার সুবিধা করে দিন। কিন্তু কুম্ভমেলাতে প্রভুপাদ ছিলেন, পরে কুম্ভমেলা যখন শেষের দিকে তখন ভবানন্দ মহারাজ তখন বললেন যে প্রভুপাদ কলকাতা যাবেন। হ্যাঁ, তো এই কথা শুনে মহারাজ ঠিক আছে, কিন্তু একটা সুখবর দিলেন যে প্রভুপাদের সঙ্গে 6-7 জন ভক্ত প্রভুপাদের সঙ্গে একই কম্পার্টমেন্টে, ট্রেনের একই কম্পার্টমেন্টে যাবে, তার মধ্যে তুমি একজন। এই কথা শুনে শ্রীমদ্ ভক্তিচার্য মহারাজ খুব খুশি হবেন। প্রভুপাদ একটা ফার্স্ট ক্লাস কামরায় আছেন আর ভক্তরা জেনারেল কামরাতে, তারা ওই আশেপাশেই আছেন। তো এইভাবে যখন রেল যখন চলছে তখন ভবানন্দ মহারাজ এসে বলছে তুমি প্রভুপাদের সঙ্গে দেখা করবে। তখন মহারাজ একটু গম্ভীর হয়ে গেলেন, কী করে দেখা করি, মানে ভয় পেতেন। না না, চলো চলো দেখা করবে। হ্যাঁ, তখন মহারাজ তখনও মনে মনে ভাবছেন, তখনও মহারাজ হননি, মনে মনে ভাবছেন আমি কি দেখা করতে পারবো, কথা বলতে পারবো, নার্ভাস হয়ে যাবে না? তো যাই হোক, ভবানন্দ মহারাজ তাকে জোর করে টেনে নিয়ে ওই প্রভুপাদের সঙ্গে দেখা করিয়ে দিলেন। তিনি প্রভুপাদকে প্রণাম করলেন। প্রভুপাদকে প্রণাম করার পর তিনি যখন উঠে বসলেন তখন প্রভুপাদ বলছেন প্রথম আদেশ, প্রথম আদেশ। হ্যাঁ, কী আদেশ ছিল বলুন, কী আদেশ ছিল জানেন? তুমি আমার ইংরেজি বইগুলিকে বাংলা করো, আমার ইংরেজি বইগুলিকে বাংলা করো, বাংলায় অনুবাদ করো। শ্রীমদ ভক্তিচার্য মহারাজ সারা জীবন ধরে তিনি তার দেহত্যাগের আগে তিনি সব করে গেছেন, প্রভুপাদের স্বলিখিত যেগুলো নিজে লিখে গেছেন প্রভুপাদ, এরপরে ওনার শিষ্যরা কিছু লিখেছেন। ভাগবত কিন্তু প্রভুপাদ পূর্ণ করতে পারেননি, প্রভুপাদ করেছিলেন 10ম স্কন্ধের ব্রহ্ম বিমোহন লীলা পর্যন্ত, ওইটুকু করে প্রভুপাদ দেহত্যাগ করেছিলেন। আর শ্রীমদ ভক্তিচার্য মহারাজ ওই ব্রহ্ম বিমোহন লীলা পর্যন্তই অনুবাদ করেছিলেন, বাকিগুলি কিন্তু আরও 2-4টা খণ্ড ছিল, 11ম স্কন্ধের 12ম স্কন্ধের 2-4টা খণ্ড ছিল, সেগুলি ভক্তিচার্য মহারাজ অনুবাদ করেননি। তিনি কৃপা করে আমাদেরকে আদেশ করেছিলেন, আমাকে আদেশ করেছিলেন অনুবাদ করার জন্য বাকি খণ্ডগুলি, তার মধ্যে 12ম স্কন্ধের খণ্ডটা আমাকে দেওয়া হয়েছিল, আর 11ম স্কন্ধের 3টা ভলিউম আছে, ওটা একটা মুরারিগুপ্ত প্রভু, একটা অদ্বৈত আচার্য প্রভু, একটা কি দুটো, এরকম আমরা ভাগাভাগি করে নিয়েছিলাম, 1টা খণ্ড আমাকে দেওয়া হয়েছে। যাই হোক, মহারাজ ব্রহ্ম বিমোহন লীলা পর্যন্ত অনুবাদ করেছিলেন, অর্থাৎ ব্রহ্ম বিমোহন লীলা পর্যন্ত শ্রীল প্রভুপাদ স্বহস্তে লিখে গিয়েছিলেন। তো সেইগুলি মহারাজ অনুবাদ করেছেন, মহারাজ শ্রীল প্রভুপাদের চৈতন্য চরিতামৃত, শ্রীল প্রভুপাদের শ্রীমদ ভাগবত, ভক্তিরসামৃত সিন্ধু, যাবতীয় গ্রন্থ, 1টা-2টো গ্রন্থ, কিছু কিছু গ্রন্থ সুভগ মহারাজ, শ্রীমদ সুভগ মহারাজ অনুবাদ করেছেন, আর বেশিরভাগ গ্রন্থই শ্রীমদ ভক্তিচার্য মহারাজ অনুবাদ করেছেন। কুন্তীদেবীর শিক্ষা, এটা শ্রীমদ সুভগ মহারাজ অনুবাদ করেছেন। তো যাই হোক, এইভাবে শ্রীল প্রভুপাদের যে প্রথম আদেশ যে আমার সমস্ত গ্রন্থগুলি তুমি বাংলা ভাষায় অনুবাদ করবে, এই প্রথম আদেশটা তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। তো তারপরে প্রভুপাদের সঙ্গে তিনি কলকাতায় আসলেন, তো সেখানেও প্রভুপাদ খুব ব্যস্ত ছিলেন, বিভিন্ন VIPদের সঙ্গে কথা বলতেন, যার ফলে ওনার সঙ্গে সময় কাটানো সহজ ছিল না। তো একদিন সন্ধ্যা আরতির সময় শ্রীমদ ভক্তিচার্য মহারাজ মনে মনে ভাবলেন সন্ধ্যা আরতি তো প্রতিদিন করতে পারবো, কিন্তু শ্রীল প্রভুপাদের সঙ্গে সাক্ষাৎ তো সহজে করা যায় না, আমি বরং এই সন্ধ্যা আরতির সময়টা আমি প্রভুপাদের সঙ্গে একটু দেখা করি। তিনি গিয়ে দরজায় উঁকি মারলেন, প্রভুপাদের ঘরে, প্রভুপাদ যে ঘরে ছিলেন সেগুলো দরজায় গিয়ে একটু উঁকি মারলেন। প্রভুপাদ বললেন তুমি কিছু চাও? কী চাও? বললেন আমি আপনার সঙ্গে একটু বসতে চাই, আসো আসো। প্রভুপাদ দেখে নিলেন,
মহারাজ গিয়ে বসলেন, চুপচাপ বসে রইলেন। প্রভুপাদ জিজ্ঞেস করছেন, কিছু বলতে চাও? মহারাজ, স্বামীজি আমি না, তখন শিল প্রভুপাদই ডাকা হতো, শিল প্রভুপাদ আমি আপনার কাছে দীক্ষা নিতে চাই। ঠিক আছে, তোমাকে আগামী গৌর পূর্ণিমায় মায়াপুরে আমি তোমাকে দীক্ষা দেব। তো পরবর্তীকালে মহারাজ গৌর পূর্ণিমার সময় মায়াপুরে গিয়েছিলেন এবং মায়াপুরে দীক্ষা পেলেন। তার বোধ হয় ছয় মাসের মধ্যেই ওনাকে ব্রাহ্মণ দীক্ষা আর হরিনাম দীক্ষা একসঙ্গে দেওয়া হয়েছিল, ছয় মাস পরে বোধহয় সন্ন্যাস দেওয়া হয়েছিল। হ্যাঁ, তিন মাস পরে, অনেক দিন ধরে পড়ি না বইটা। যাই হোক, এইভাবে মহারাজ সন্ন্যাস পেলেন খুব তাড়াতাড়ি। সবাই খুব অবাক হয়ে গেছিলেন, এরকম সাধারণত কাউকে দেননি, যেভাবে মহারাজকে একই সঙ্গে হরিনাম দীক্ষা, ব্রাহ্মণ দীক্ষা এবং তিন মাসের মধ্যে সন্ন্যাস দীক্ষা, এটা সচরাচর কাউকে দেননি। তো এইভাবে মহারাজ তখন, আমি যখন ইসকনে জয়েন করি তখনও মহারাজ গুরু হননি, আমি মহারাজকে সন্ন্যাসী, আমি যোগদান করেই আমি মহারাজকে সন্ন্যাসী হিসাবে দেখেছি। আমি যোগদান করেছিলাম 1986-এ, তখনও মহারাজ দীক্ষা দিতে শুরু করেননি। কিন্তু আমার অনেক ভক্তের সঙ্গে দেখা হতো যারা দীক্ষা নিচ্ছিলেন না, আমি জিজ্ঞেস করলাম, আপনারা দীক্ষা নিচ্ছেন না কেন? কিছুদিন পরে মহারাজ গুরু হবেন, তখন আমরা মহারাজের কাছ থেকে দীক্ষা নেব। এই একটা অবস্থা আমি মহারাজকে দেখেছিলাম। আর আমি যখন প্রথম যোগদান করি, আমি কলকাতা মন্দিরে যোগদান করেছিলাম, আর মহারাজ তখন মাঝে মধ্যেই কলকাতা মন্দিরে আসতেন। তো আমি তো এখন জানতাম না মহারাজ কাকে বলে, প্রভু কাকে বলে, আমি এসব বুঝতাম না। আমি মহারাজকে প্রভু করে ডাকতাম, প্রভু। মহারাজ কোনোদিনও বলেননি যে আমি মহারাজ, আমাকে কেন প্রভু করে ডাকছ। এখন বুঝতে পারছি এটা ছিল মহারাজের বিনয়। হ্যাঁ, নাহলে মহারাজ বলতে পারতেন, তুমি আমাকে প্রভু করে কেন ডাকছো, আমি তো মহারাজ। হ্যাঁ, আমি মহারাজ বলেননি, আমাকে বলেননি, আমি অনেকদিন মহারাজকে প্রভু করে ডেকেছি, মহারাজ বলেন। পরে আমাকে অন্যরা বুঝিয়ে দিল, এই তুমি মহারাজকে প্রভু বলছো কেন, মহারাজ তো মহারাজ, হ্যাঁ ওনাকে মহারাজ বলে ডাকতে হবে। তারপরে আমার ভুল ভেঙেছিল। তারপরে আমি বিবিটির সেবা পেয়েছিলাম, আর মহারাজ ছিলেন বিবিটির দায়িত্বে। আমাদের শ্রীমদ ভক্তি ছিল মহারাজ শুরু থেকেই বিবিটির একদম কর্ণধার ছিলেন, বাংলা বিবিটির কর্ণধার। তো আমাকে সেবা দিলেন, ভগবত দর্শন পত্রিকা এবং যে অনুবাদগুলি তখন হতো এগুলি একটু প্রুফ রিডিং, এডিটিং, এগুলির জন্য আমাকে সেবা দেওয়া হয়েছে। তারপর মহারাজ বিভিন্ন গ্রন্থ অনুবাদ করতে শুরু করলেন। চৈতন্যচরিতামৃত প্রথম করলেন, চৈতন্যচরিতামৃত, ভক্তরসামৃত সিন্ধু, চৈতন্যচরিতামৃত। তো সেগুলি মহারাজ ক্যাসেটে করে পাঠিয়ে দিতেন, ক্যাসেটে করে পাঠিয়ে দিতেন। আমরা ওই কানে হেডফোন লাগিয়ে আমরা ক্যাসেট থেকে শুনে শুনে প্রথমে খাতায় লিখতাম, তারপরে সেগুলি তখনকার সময় অত ভালো ইয়ে ছিল না, তখন অক্ষরগুলি মানে হাতে ধরে ধরে অক্ষরগুলিকে সাজাতে হতো, মানে প্রেস এত উন্নত ছিল না, মডার্ন প্রেস ছিল না, মডার্ন প্রেস। হ্যাঁ, মহারাজ যখন ভাগবত অনুবাদ করেছিলেন তখন ভালো প্রিন্টিং মেশিন মায়াপুরে এসে গেছিলো, কিন্তু চৈতন্যচরিতামৃত ইত্যাদি যখন অনুবাদ হচ্ছিল তখন ওই হাতে করে করে অক্ষর সাজাতে হতো। যাই হোক, তো সেইগুলি আমরা ওই কানে শুনে শুনে আমরা লিখতাম এবং সেইগুলি ছাপা হতো। এই করতে করতে দেখতে দেখতে ভালো প্রেস চলে আসলো, মায়াপুরে বিবিটি বিল্ডিং হলো, আগে ছিল লং বিল্ডিংয়ের নিচে। হ্যাঁ, প্রথম যখন আমরা বিবিটিতে সেবা করি তখন এটা ছিল লং বিল্ডিংয়ের নিচে, এখন যেখানে ভগবানের পোশাক তৈরি হয়, কৃষ্ণের পোশাক তৈরি হয়, এটা ছিল প্রেস। তো যাই হোক, পরে যখন ভালো বিবিটি বিল্ডিং হলো, নতুন প্রেস মেশিন আসলো, দামি প্রেস মেশিন আসলো, মহারাজ ভাগবত অনুবাদ করতে শুরু করলেন। তো একইভাবে ক্যাসেটে করে পাঠিয়ে দিতেন, অত ব্যস্ততার মধ্যে, তখন তিনি জিবিসি হয়ে গেছেন, ক্যাসেটে করে করে, বিদেশ থেকে ক্যাসেটে করে করে আমাদের কাছে ছোটো ছোটো ক্যাসেট পাঠিয়ে দিতেন। আমরা এগুলি শুনে শুনে আমরা এগুলি কাগজে লিখতাম এবং পরবর্তীকালে এগুলি ছাপানো হতো, ফার্স্ট প্রুফ, সেকেন্ড প্রুফ, থার্ড প্রুফ, মিনিমাম তিনবার প্রুফ দেখা হতো এবং অনেক সময় ফোর্থ প্রুফ মানে ফাইনাল প্রুফ দেখা হতো। এইভাবে আমাদের চোখের সামনেই মহারাজ সব অনুবাদ করলেন। 1996 সালে ছিল শ্রীল প্রভুপাদের সেন্টেনিয়াল, শতবার্ষিকী। মহারাজ একটা সংকল্প করেছিলেন
যে শতবার্ষিকীর মধ্যে আমি শ্রীল প্রভুপাদের যাবতীয় গ্রন্থ বাংলা করব। তো অবশিষ্ট ছিল শুধু ভাগবত। তো মহারাজ ওই ব্রহ্মবিমোহন লীলা দশম স্কন্ধের ব্রহ্মবিমোহন লীলা পর্যন্ত অনুবাদ করলেন। এইভাবে অনুবাদ করার পর মহারাজ বললেন, আমাদেরকে বলছিলেন যে বাকিগুলি তোমরা করে নিও। তো এইভাবে মহারাজের সান্নিধ্য পেয়েছি, অনেক ধমকও খেয়েছি, মাঝে মধ্যে ধমকও খেয়েছি। মহারাজ ধমকও দিতেন, আবার আদরও করতেন, মাঝে মধ্যে নিমন্ত্রণ করে খাওয়াতেন, আবার মাঝে মধ্যে ধমকও দিতেন। মহারাজ যখন ধমক দিতেন তখন আমার শির দ্বারা চিনচিন করত, খুব লেগে যেত, মানে খুব এমনভাবে মহারাজের কণ্ঠের মধ্যে এমন একটা এমন একটা জোর ছিল যে একটা ধমক দিলে খুব অপমান লাগত। তো মহারাজের খুব সান্নিধ্য পেয়েছি বিবিটি সূত্রে, যেহেতু মহারাজ ছিলেন বিবিটির কর্ণধার এবং মহারাজ তিনি অনুবাদের সেবায় আমাদেরকে লাগিয়েছিলেন। তাই মহারাজ বলছিলেন যে যখনই কোনো সমস্যা হবে বুঝতে পারবে না, যেখানে অনেক সময় সন্দেহ জাগত অনুবাদে, অনেক সময় দেখতাম ইংরাজির সঙ্গে মিলছে না, আমরা যেতাম মহারাজের কাছে। কিছু কিছু অনুবাদে খুব সমস্যা হয়েছিল, পরে মহারাজ এগুলি আবার ঠিক করে দিয়েছিলেন। তো এই সূত্রে মহারাজের ঘরে তখন তো এত শিষ্য ছিল না, তখন প্রথম একদম প্রথম গুরু হয়েছেন। কোন সাল থেকে যেন মহারাজ গুরু হয়েছেন? 86-এর পরে, 86-এর পরে আমি তো 86-এ জয়েন করি, তখন মহারাজ গুরু হবেন হবেন কথা চলছে, তার কিছুদিন পরেই মহারাজ গুরু হয়ে গেছেন। তো আমরা ওই বিবিটির সূত্রে এবং মহারাজের অনুবাদের সূত্রে মহারাজের সঙ্গে আমাদের প্রায়ই আমরা ঘন ঘনই মহারাজের রুমে যেতে পারতাম, আমাদের কোনো নিষেধ ছিল না। আর তখন এত শিষ্যের চাপ ছিল না, যার ফলে আমাদের সময় দিতে পারতেন মহারাজ। তারপরে মহারাজ সমস্ত গ্রন্থ অনুবাদ করলেন। মহারাজের অবদানের মধ্যে এটি হচ্ছে সবচেয়ে বড় অবদান, যে এখন যে এত বাঙালি ভক্ত ইস্কনে যোগদান করছে তার একটা প্রধান কারণ হচ্ছে বাংলা গ্রন্থগুলি, তাই না? গ্রন্থ বিতরণ হচ্ছে এবং এই বাংলা গ্রন্থগুলি অনুবাদ দিয়েছেন আমাদের শ্রীমৎ ভক্তিচরণ স্বামী মহারাজ। আগামী 10,000 বছর ধরে এই বাংলা গ্রন্থগুলি আমাদের বাঙালি ভক্তদের মধ্যে বিতরিত হবে এবং অনেক মানুষকে ভক্ত বানাবে। তাই শ্রীল প্রভুপাদ যে প্রথম সাক্ষাতে যে আদেশ করেছিলেন সে আদেশ তিনি পালন করেছেন। এটি হচ্ছে মহারাজের সবচেয়ে বড় অবদান। তার পরবর্তী যেটা আমার মনে হয় যে মহারাজ যে উজ্জয়িনীতে যে মন্দির করেছেন, এটা একটা বিশেষ অবদান। তো এইভাবে মহারাজের অবদানের কথা তো বলে শেষ করা যাবে না। তিনি যে একটা ফিল্ম তৈরি করেছেন সিনেমা, তার বাবা ছিলেন ফিল্ম তৈরি করছেন, তো সেটা পেয়েছেন বাবার কাছ থেকে কিছুটা। তিনি খুব সুন্দর একটা ফিল্ম তৈরি করেছেন অভয়চরণ, অভয়চরণ আজকে এটা মায়াপুরে দেখানো হবে, প্রতি দশপূজাতেই মায়াপুরে দেখানো হয়। তারপরে ওই অভয়চরণটা আবার পৃথিবীর বিভিন্ন টেলিভিশন সেন্টার থেকে এটা ব্রডকাস্ট হয়েছিল, ভারতে হয়েছিল, বিদেশে হয়েছিল, এবং এটা বিভিন্ন ভাষাতে এখন হয়ে গেছে, শুধু বাংলাতে নয়, হিন্দি, বাংলা, ইংরেজি বিভিন্ন ভাষাতে, পৃথিবীর অন্যান্য ভাষাতেও এটা হয়েছে। তো এবং মহারাজ তিনি অল্প সময়ের মধ্যে তার জনপ্রিয়তাও বেড়ে গেছিলো এবং অনেক শিষ্য হয়েছিল, আরও শিষ্য হতো। যদি মহারাজ এত তাড়াতাড়ি চলে না যেতেন তাহলে কত যে শিষ্য হতো। এখনও অনেকে বলছে যে মহারাজ চলে যাওয়ার পরও বলছে আমি তো মন ঠিক করেছিলাম মহারাজের কাছে দীক্ষা নেব, তো এখন মহারাজ চলে গেছেন, এখন কী করি। যদিও অনেকে আবার অন্য কোনো গুরুর আশ্রয় নিয়েছেন, দীক্ষা নিয়েছেন এবং সেটাই হওয়া উচিত, কিন্তু অনেকে মানে এখনো ইতস্তত করছে, মহারাজকে হৃদয় দিয়ে ফেলেছেন যার ফলে হৃদয় তুলে আবার অন্য কোথাও দিতে একটু সময় লাগছে, কিন্তু স্বাভাবিক, এটাই স্বাভাবিক। একটা জাহাজ যদি ডুবে যায় আমরা তখন কী করি, পাশের জাহাজে উঠে পড়ি, তাই না? মানে যদি দুটো জাহাজ, তিনটা জাহাজ চলে, একটা জাহাজ ডুবে গেলে আমরা পাশের জাহাজে উঠে পড়ি। তো আধ্যাত্মিক জীবনটা এরকম। এখন অনেকে হয়তো হরিনাম দীক্ষা পেয়েছে, ব্রাহ্মণ দীক্ষা অন্য গুরুর কাছ থেকে নিয়েছে, এটাই স্বাভাবিক। তো মহারাজের খুব সঙ্গ পেয়েছি এবং মহারাজের উদারতার কথা বলার নয়, আমি দেখেছি মহারাজের ঘরে অনেক সময় কি আমিও বসতাম,
একদিন বসেছি দেখছি একজন গৌরী মঠের মহারাজ গৌরী মঠের সন্ন্যাসী সেই মহারাজের ঘরে বসেছেন। তখন পয়সার খুব দাম ছিল, মানে আমি যখনকার কথা বলছি 86-এর ধারে কাছে, মানে তখন কিন্তু অল্প পয়সার মূল্য অনেক বেশি ছিল। একজন গৌরী মঠের সন্ন্যাসী এসে মহারাজকে বলছেন যে আমার মঠ চালাতে কষ্ট হচ্ছে, আমি বসেছিলাম আর একজন বিদেশি ভক্ত, মোটা সোটা একজন বিদেশি ভক্ত বসেছিলেন আর মহারাজ বসেছিলেন, আর গৌরী মঠের মহারাজ এসে বলছেন যে আমার মঠ চালাতে কষ্ট হচ্ছে, আপনি যদি আমাকে মাসে মাসে কিছু টাকা দেন তাহলে আমার মঠ চালাতে সুবিধা হবে। তখন শ্রীমদ ভক্তেশ্বরী মহারাজ জিজ্ঞাসা করলেন মাসে মাসে কত টাকা দিলে চলবে, আপনারা আন্দাজ করে বলতে পারবেন একটা মঠ চালাবে মাসে মাসে কত টাকা হলে চলবে, মহারাজ জিজ্ঞেস করছেন। তখন সেই গৌরী মঠের মহারাজ বলছেন 300 টাকা, মানে তখন টাকার মূল্য ছিল, টাকার মূল্য ছিল। আমার সামনে বলছেন 300 টাকা যদি মাসে মাসে দিতে পারেন আমি অন্তত ঠাকুরের ভোগ এবং নিত্য সেবাটা আমি চালিয়ে নিতে পারব। তখন মহারাজ বললেন ঠিক আছে, আপনাকে মাসে মাসে আপনি ঠিকানা দিয়ে যান, মাসে মাসে আপনাকে 300 টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো উনি তো মহারাজের জয়ধ্বনি করতে করতে ঘর থেকে বেরিয়ে গেলেন, জয় শ্রীমদ ভক্তেশ্বর মহারাজ কি জয়, জয় শ্রীমদ ভক্তেশ্বর মহারাজ কি জয়, উনি লাফাতে লাফাতে চলে গেলেন। তারপরে মহারাজ ওই বিদেশি ভক্তকে বললেন যে এই সন্ন্যাসীর ঠিকানা নিয়ে যাও, তুমি মাসে মাসে ওনাকে 300 টাকা করে পাঠিয়ে দিও, পারবে তো? হ্যাঁ মহারাজ পারব, এটা আমি সাক্ষী, এই ঘটনার সাক্ষী। এতে আমি বুঝতে পারি যে মহারাজ খুব উদার। হ্যাঁ, কেউ যদি মহারাজের ঘরে গিয়ে বলে যে মহারাজ আপনার এই ছবিটা খুব সুন্দর, এই রাধাকৃষ্ণের ছবিটা খুব সুন্দর, সেক্রেটারিকে ডাকতেন, শোনো তো ওনার সেবককে ডাকতেন, ওই ছবিটা নামাও, উনি বলেছে ছবিটা সুন্দর দিয়ে দাও। এই হচ্ছে মহারাজের উদারতা। আমরা মাঝে মাঝে যেতাম, মহারাজ কিছু না কিছু দিত আমাদেরকে, হ্যাঁ কখনো বিভিন্ন সাবান টাবান টুথপেস্ট মহারাজ দিত আমাদেরকে, বিদেশ থেকে নিয়ে আসতেন অনেক কিছু, আমরা যখন প্রণাম করতে যেতাম মহারাজ অকাতরে দান করতেন ভক্তদের মধ্যে। হ্যাঁ, এরকম দানের অনেক ঘটনা আমি শুনেছি। হ্যাঁ, মহারাজ বিভিন্ন গৌরী মঠে বিভিন্ন যারা প্রভুপাদের গুরু ভাই ছিলেন তাদের সঙ্গে সাক্ষাৎ করতে যেতেন এবং তাদেরকে প্রণাম করে কিছু টাকা দিতেন। তো এইটা মহারাজের একটা তার যে উদার চরিত্র, তিনি খুব উদার, তিনি সবসময় দিতে ভালোবাসতেন। তো ব্যক্তিগতভাবে আমাকে অনেক আর্থিক সাহায্য করেছেন উনি, তো সেগুলি বলতে লজ্জাও লাগে কারণ সন্ন্যাসী মানুষ, আমাকে খুব আর্থিক সাহায্য করেছেন, বিভিন্ন সময় তিনি আমাকে সাহায্য করেছেন। তো এইভাবে দেখেছি কীভাবে ডিভোটি কেয়ার ভক্তদের যত্ন নেওয়া। মহারাজ বলতেন যে আমরা যদি ভক্তদের যত্ন নেই ভক্তরা অটোমেটিক্যালি আমাদের প্রতি তারা শ্রদ্ধাশীল হবে, এটা উনি সবাইকে শিক্ষা দিতেন যে আমরা যেন ভক্তদের যত্ন নিতে শিখি। হ্যাঁ, যাতে ভক্তদের যত্ন নিলে ভক্তরা স্বাভাবিকভাবেই তারা তাদের মধ্যে শ্রদ্ধাটা জাগবে। তো এটা আমরা মহারাজের মধ্যে দেখেছি ডিভোটি কেয়ার, খুব ভালো করে তিনি ভক্তদের যত্ন নিতেন। তো মহারাজের লীলা আর তো শেষ নেই, আপনাদের যদি কিছু লীলা জানা থাকে আপনারা বলতে পারেন, মহারাজের বহু লীলা আমরা দেখেছি। তো অল্প সময়ে মহারাজ চলে গেলেন, এটাই দুঃখের, আরও থাকলে ইসকন খুব বিপুলভাবে উপকৃত হতো, আরও ভক্ত সংখ্যা বাড়ত এবং অনেক কিছু মহারাজ করতেন। হ্যাঁ, কারণ তার সেই ক্ষমতা ছিল, তার সেই ব্যক্তিত্ব, তিনি অনেক কিছুই করতে পারতেন, কিন্তু কৃষ্ণের ইচ্ছা হয়েছে, কৃষ্ণ তাকে অকালে নিয়ে নিলেন। আপনাদের কিছু প্রশ্ন বা মন্তব্য যদি থাকে বা আপনাদের সঙ্গে যদি কোনো লীলা থাকে আপনারা শেয়ার করতে পারেন। কে গিফট করেছিলেন? আচ্ছা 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 আমি জানি
এরকম কারো যদি কিছু কাহিনী বলার থাকে আপনারা শেয়ার করতে পারেন। মাতাজি একটা গ্রন্থ, এই গ্রন্থটা করুণা সিন্ধু গ্রন্থটা বাংলাতে নিয়েছেন আপনি, ওটার মধ্যে শ্রীমদ ভক্তাচার্য মহারাজ তিনি সই করে দিয়েছেন, মাতাজির একটা স্মৃতি স্বরূপ হয়ে গেছে। অনেক সময় গৌরী মঠের মহারাজদের সঙ্গে আমাদের দেখা হয়, গৌরী মঠের মহারাজরা অনেকে বলেন আমি ইস্কনকে পছন্দ করি না কিন্তু ভক্তিচারু মহারাজকে পছন্দ করি। এই যে মহারাজের একটা জনপ্রিয়তা, গৌরী মঠের ভক্তরাও ভক্তিচারু মহারাজকে পছন্দ করে, তাহলে আমরা ইস্কনকে পছন্দ করি না, কিন্তু মানে কিছু কিছু গৌরী মঠের ভক্ত এরকম বলে কিন্তু ভক্তিচারু মহারাজকে পছন্দ করি। তবু দীক্ষা নিতে হবে, এখন নতুন গুরু নির্বাচন করতে হবে। আর কেউ কিছু বলবেন, কিছু প্রশ্ন? হ্যাঁ বলো। কোথায় বাড়ি কোথায়? এই বাড়িতে তোমার কি দীক্ষা হয়েছে? তখন কোন ক্লাসে পড়তে? সেটাই নিয়ম, সেটাই নিয়ম। তোমার কমপ্লিট হয়েছে? হরে কৃষ্ণ।
তাহলে উনি বলবেন কে বলবেন বলছিলেন আর কেউ কিছু বলবেন এখানে মহারাজের শিষ্য কয়জন আছেন হাত তুলুন কমই আছে আচ্ছা হয়েছিল কি আমাদের এখানে উনি এসেছিলেন মাইকটা আমাদের মহারাজ আমাদের প্রভুজি কে শিক্ষা করে প্রভুজি কে প্রশান্ত কুমার গোস্বামী কে উনি প্রচন্ড ভালোবাসেন আমিও জানি নিশ্চয় প্রচন্ড ভালোবাসেন এবং উনি বলেছিলেন যে আমরা প্রশান্ত কুমার গোস্বামী বাড়িতে যাব গিয়ে ওখানে সুকান্ত পল্লীতে আমি একটা সেমিনার করব মারা দেওয়ার জন্য আমাদের প্রশান্ত কুমার গোস্বামী বলেছিলেন যে তুমি বাচ্চা নিয়ে আছো তুমি মারাটা দিও কিন্তু ও এমনই একটা ড্রেস করেছিল মানে কাপড় টাপড় করেছিল মনে হচ্ছে একটা বিরাট বড় মেয়ে এখন প্রভুজি মারা যখন সেটা মনে করে ভেবেছে যে বড় মেয়ে সেই জন্যে মারাটা নেয়নি তারপর বাড়িতে এসেছে উনি এসে প্রশান্তকে জিজ্ঞেস করছে যে মেয়েটার কত বছর বয়সে 12 বছর বারো বছর বলে হ্যাঁ আমি খুব ভুল করেছি তুমি ওকে ডাক তুমি ওকে এক্ষুনি ডাক আমার খুব খারাপ লাগছে সে এমনই উনি করছেন মনে হচ্ছে যেন কত একটা বিরাট ভুল করে ফেলেছে এবং এমনই সহায় ব্যক্তি যে মনে হচ্ছে যেন একটা বিরাট ভুল করেছে সেই জন্য বারবার বলছে বসন্ত তুমি ওনাকে এক্ষুনি ডাকো তারপরে ওনার কাছে একদিন যাওয়া হলো তখন ও পড়ে আসেনি আবার কিছুদিন পরে আবার লোক পাঠালো আবার গেল ও পড়ে এসেছে এসে সঙ্গে সঙ্গে তুই এক্ষুনি চল ওকে নিয়ে এলো তারপরে ওর কাছ থেকে অ্যাপোলজি চাইলো তারপর ও আবার কোনা কোনা করে এসেই কোনা কোনা করে নিয়েছিল করে হাত জোর করে বলে ও আমার এখন আপনি আমার কাপড়টা পরতে আমার একটু মনে হচ্ছে বয়স হয়ে গেছে এটা মহারাজের একটা শিক্ষাও বটে শিক্ষা তো বটে কেন অতখানি বিরাট একজন লোক একটা বাচ্চা মেয়ের কাছে অ্যাপোলজি চাইছে অ্যাপোলজি চাইছে এটাও যেমন শিক্ষা আবার কোনো আমার সন্ন্যাসী হিসাবে মেয়েদের কাছ থেকে মালা গ্রহণ করা উচিত নয় এটাও তো শিষ্যদের শেখাতে হবে যাই হোক আরে হ্যাঁ বলুন ওই মাইকটা নিন আলুর কি বানিয়েছিলেন ভক্তিচর মহারাজের শুভ আবির্ভাব তিথি ব্যাস পূজা মহা মহোৎসব কি ব্যাস পূজায় যোগদানকারী ভক্তবৃন্দ কি এটাই গৌর প্রেমানন্দে